আপনি হয়তো ভাবছেন বাঁকুড়াতে আবার ট্রেনিং সেন্টার, আবার আইসি লেভেলের কাজ, অ্যাডভান্স লেভেলের টিচার, কি এমন শেখাবে টিচার, কি শিখতে পারবো? এটা ভাবছেন বাড়িতে বসে? জানেন না, জেনে নিন আমাদের যে ট্রেনিং সেন্টার আছে সেই ট্রেনিং সেন্টারে আমরা কি শেখাই। প্রথমত বেসিক টু অ্যাডভান্স লেভেলের ট্রেনিং, যেখানে যে থাকছে মোবাইল ওপেন, মোবাইল কীভাবে ওপেন করতে হয়, সব টাইপের মোবাইল, মোবাইলের মধ্যে ডিসপ্লে কী করে ওপেন করতে হয়, ডিসপ্লে পেস্টিং কী করে করতে হয়, আর গ্লাস কাটিং কী করে করতে হয় এটা। আর তার সঙ্গে আমাদের যখন রিপেয়ারিংয়ের জায়গা আসছে তখন আমরা ডিজিটাল মিটার, যে ভ্যারাইটিস টাইপের যে ডিজিটাল মিটার আছে, ডিজিটাল মিটার সম্পর্কে দেখায়। এবং তার সঙ্গে যে কম্পোনেন্টস, প্রত্যেকটা মোবাইলের মাদারবোর্ডে যে আমাদের এই যে দেখতেই পাচ্ছেন আমাদের মাদারবোর্ডে যে কম্পোনেন্টস এক একটা আছে, এই যে এক একটা কম্পোনেন্টস আছে, এই যে কম্পোনেন্টস, প্রত্যেকটা কম্পোনেন্টসের নাম কি, আইডেন্টিফিকেশন কি, ডিনোমিনেটর কি আছে, বা সার্কিট ডায়াগ্রামে চিহ্ন কি আছে, ভ্যালু কি আছে, প্রত্যেকটা কম্পোনেন্টস আমরা পাই টু পাই আমরা বুঝিয়ে থাকি এই স্মার্ট বোর্ডের উপর, আমাদের ক্যামেরা দিয়ে সেটাকে দেখিয়ে থাকি। এবং প্রত্যেকটা স্টুডেন্টকে তার বোর্ডে, প্রত্যেকটা স্ক্র্যাপ বোর্ড দিয়ে তাদের প্রত্যেকটা কম্পোনেন্টসকে আলাদা আলাদা করে ভ্যালু মেপে তাকে আইডেন্টিফিকেশন করতে দিই, যেটা হয়তো একজন প্রফেশনাল টেকনিশিয়ানও হয়তো এটা জানে না। একদিনের আমাদের ক্লাসের যে ক্লাস, একজন প্রফেশনাল টেকনিশিয়ানও এখনো পর্যন্ত জানে না যে 10 বছর কাজ করছে, প্রত্যেকটা কম্পোনেন্টসের সম্পর্কে অভিজ্ঞতা নেই। এটা আমি 110% গ্যারেন্টি সমেত বলতে পারি। ঠিক আছে, এটা তো আমরা একটা বেসিক লেভেলের স্টুডেন্টের কথা বললাম, যে আমার একটা এই লাইনে আসতে চাই তাকে শুধুমাত্র, এবং চার্জিং পিন লাগানো, মাইক্রোফোন লাগানো, এবং ডিসপ্লে যে বেস আছে, ফ্ল্যাক্স কানেক্টর যে মাদারবোর্ডে থাকে, ডিসপ্লে যে কানেক্টর থাকে ফাইবারের প্লাস্টিক কানেক্টর, সেগুলো কীভাবে তুলতে হয়, কত হিটে তুলতে হয়, কী প্রসেসে তুলতে হয়, কীভাবে লাগাতে হয়, এই সমস্ত কিছু। এটা তো আমরা একটা বেসিক লেভেলের কথা বললাম। এবং এটা সেট ডেড হয়ে গেছে, তাকে ডায়াগনোস কী করে করতে হবে। তাহলে ভাবছেন একজন বেসিক লেভেলের ছেলেকে যদি আমরা এই লেভেলটা শেখাতে পারি, তাহলে একজন প্রফেশনাল ট্রেনিং যারা কাজ করছে 2 বছর, 5 বছর, 7 বছর, তো তাদের দিকে আমরা কীটা শেখাতে পারি একটু ভেবে দেখুন দেখি। তাদের দিকে শিখাই কি শুনুন। পারফেক্ট আইসি দিব, প্লাস্টেড আইসি, নন পেস্টেড আইসি, হোয়াইট পেস্টেড আইসি, হার্ড ব্ল্যাক পেস্টেড আইসি। তারপরে তাদের দিকে থাকে কম্পোনেন্টস তো থাকছেই, যেগুলো আগে বললাম কম্পোনেন্টস এতটা আছেই তাদের জন্য। তারপরে ডুয়েল টেকার, স্যামসাং ডুয়েল টেকার বা আদার্স ডুয়েল টেকার, সার্কিট নলেজ, ডায়াগ্রাম পড়ার পদ্ধতি, এবং তার সঙ্গে প্রত্যেক সেকশনে ফল্ট ফাইন্ডিং, থিওরি উইথ প্র্যাকটিক্যাল আমরা হাতে ধরে শিখে থাকি। তার সঙ্গে থাকছে আমাদের প্রত্যেকটা সেকশনের ট্রেসিং করে তাকে শেখানো, এবং ডেড মোবাইলকে ডিসি রিডিং দিয়ে কি করে ট্রেসিং করতে হয়, যে কোন সেকশনের কোথায় ফল্ট, কোন আইসির কোথায় ফল্ট আছে, আর কোন সেকশন কত দূর অ্যাম্পিয়ার নিয়ে থাকে, র্যামের ফল্ট হলে কত অ্যাম্পিয়ার, সিপিইউ ফল্ট হলে কত অ্যাম্পিয়ার, এবং পাওয়ার ফল্ট হলে কত অ্যাম্পিয়ার, আমরা সেইভাবে শিখে থাকি একটা স্টুডেন্টকে। তার সঙ্গে থাকছে আমাদের সফটওয়্যার, মেন হচ্ছে সফটওয়্যারের বেসিক সফটওয়্যার হচ্ছে ফ্ল্যাশিং, সিপিইউ ওয়াইজ যত টাইপের সিপিইউ আছে সেই ফ্ল্যাশিং এবং আনলকিং। আর যার সফটওয়্যারের অ্যাডভান্স লেভেলটা হচ্ছে কি বলুন তো, প্রোগ্রামিং, সেটা হচ্ছে EMMC আর ইউএফএস প্রোগ্রামিং। আর প্রোগ্রামিং বক্স ইউ5, জিজেডার এবং ফ্ল্যাশ 64 বক্সের উপরে আমরা এগুলো শিখিয়ে থাকি। তাহলে 3 রকম বক্সের উপরে ফ্ল্যাশ প্রোগ্রামিং, এবং অল টাইপ সিপিইউর উপরে ফ্ল্যাশিং এবং আনলকিং এরা আমরা দেখিয়ে থাকি। র্যাম চেঞ্জ, একটা র্যাম কত অবধি ভোল্টেজ নিতে পারে, র্যাম প্রবলেম হলে কি কি হতে পারে, র্যাম প্রবলেম হলে আমার ডিসি মেশিন কোথায় রিডিং দেখাবে, এই সমস্ত কিছু শিখে থাকে। তাহলে আর এই সমস্ত কিছু ভাবনা ছাড়ুন, সোজা আমাদের নাম্বারে কল করুন 9732188179 আর আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের ফ্যামিলিতে সঙ্গে জয়েন করুন। এবারে আপনি ভাবছেন একদিনে 40 দিনে কি শিখবো, 3 মাসে কি শিখবো, এটা ভাবছেন, এই ভাবনাটা ছাড়ুন। আমরা একটা আমাদের ফ্যামিলিতে একটা স্টুডেন্ট যখন ভর্তি হয়ে থাকে না, তাকে আমরা ফ্যামিলি মেম্বার হিসাবে সারা জীবন, মানে তার লাইফ টাইমটা আমরা সাপোর্ট দিয়ে থাকি। সাপোর্ট কিসে কিসে দিই শুনুন। হোয়াটসঅ্যাপ গ্রুপ, ডাইরেক্ট কলিং, তারপরে ব্যাকআপ ক্লাস। এই লাইনে যারা স্টুডেন্ট থাকে তারা ব্যাকআপ ক্লাসে আসতে পারে,
আমরা বছরে 3 থেকে 3টা ব্যাকআপ ক্লাস তাকে দিয়ে রাখি, যার জন্য তার কোনো অসুবিধা হয় সে আবার নেক্সট ক্লাসের সেই টপিকটা নিয়ে বসতে পারে। তাহলে বুঝতে পারছেন, আমরা একটা স্টুডেন্টকে বা একটা টেকনিশিয়ান তৈরি করার 110% গ্যারেন্টি দিয়ে আমরা কথাটা বলতে পারি।